সবাই সবসময় মন্দারমণি, দীঘা, তাজপুর এইসব ঘুরে বেড়াও। কাম টু দিস প্লেস, উড়িষ্যা, দুবলবাড়ি और बागदा बीच। वेलकम बैक टू माई चैनल once again. This is the guy Shandik from Kolkata. So আজকের ফাইনালি একটা সোলো ট্রিপে বেরোচ্ছি আফটার আ লং টাইম। মানে এর আগে অনেকটা শর্ট রাইড ছিল, বাট এটা একটু লং হতে চলেছে। কোথায় যাচ্ছি আর কোন অফবিট প্লেসে যাচ্ছি তো সেটা সবই দেখাবো। তো চলো আপাতত ব্লগটা শুরু করি। 5টায় বেরোনোর টার্গেট ছিল, এখন অলরেডি 6:20। সো কালকে সারা রাত্রি বলতে গেলে এক্সাইটমেন্টে ঘুমোতে পারিনি। 3:30 4টের সময় ঘুমিয়েছি, তারপর উঠে পড়েছি। তো এখন এসেছি পুরো একদম অলমোস্ট আমি গিয়ার্ড আপ হয়েই এসেছি ওপরে, বিকজ আমার এখানে কালিমা থাকে, তো নমস্কার করে বেরোবো। তো আপাতত নমস্কার সেরে এবার বেরোবো রাইডেতে। চলো এবার ডিরেক্ট মোটর ব্লগিংয়ে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে দেন ডু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অ্যান্ড ফলো মি অন ইনস্টাগ্রাম। আর যদি জয়পুরের রাইডগুলো ভালো লেগে থাকে বা জয়পুরের ভিডিওগুলো ভালো লেগে থাকে বা তার আগেকার ভিডিওগুলো ভালো লেগে থাকে দেন ডু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অ্যান্ড ফলো মি অন ইনস্টাগ্রাম। আই এম শাদিক নামি। সাবস্ক্রাইবটা করো, ওটা ফ্রি। এই গ্রাফটা অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আসছি। চলো ফাইনালি বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি সেটা বলবো, আপাতত চলো যাওয়া যাক। ফাইনালি আমি যাচ্ছি হচ্ছে বাগদা বিচ। সেটা একটা নতুন বিচ হয়েছে, নতুন প্লেস, অফবিট প্লেস উড়িষ্যার। জায়গাটা খুব ভালো, অনেক ইউটিউবাররা গেছে, আমারও যাওয়ার ইচ্ছা ছিল। খোলা আছে। আমি গ্লাসটাও আমাকে চেঞ্জ করতে হবে। কত চলছে এখানে এখন? 106। উড়িষ্যাটাও কম আছে মনে হয়, 103 টাকা। চলো গ্লাভসটা তো আমাকে চেঞ্জ করতেই হতো। হাফ গ্লাভস আমি পরে নিলাম, গরিবের গ্লাভস। বেশি দাম না, এটা 280 টাকা। কিন্তু এটা আমার পরে চালাতে হেভি কমফোর্টেবল লাগে। টোটাল 825 টাকার তেল তুললাম, আর কিছু তেল ছিল জয়পুর রাইড থেকে এসে। My God, super bike. Okay, another one. Good. পরপর যাবে এবার, মানে বিশাল জোরে যাচ্ছে। আমি তো ভাই আস্তে আস্তে যাবো, আমি লংয়ে যাবো, পরপর যাবে, আস্তে যাবো আসতে যাবো। এরকম আমারও একটা সুপার বাইক কেনার ইচ্ছা আছে, অনেকদিন ধরে ড্রিম, হায়াবুজা, সবাই জানো। তো দেখা যাক কবে কেনা যায়। আর বলতে গেলে এটাও ডমিনারটা হচ্ছে পকেট রকেট, কিন্তু রকেট বেড়ে। সো গাইজ ফাইনালি কোলাঘাটে ঢুকে গেছি, পুরো ফগে ভর্তি। আর আপাতত এখানে দাঁড়াবো না, দাঁড়ানোর প্ল্যান আছে খড়গপুরে। তো এখন খড়গপুরে ডিরেক্ট গিয়ে দাঁড়াবো। আপাতত বাড়ি থেকে 8 ঘন্টার মধ্যে এখানে চলে এসেছি। আর বাদ বাকি চলো যেতে কথা হবে। অলরাইট, সো কোলাঘাট ব্রিজের পর দুটো এরকম ডাইভারশন আসবে। লেফট চলে যাবে মন্দারমণি, তাজপুর, আর সোজা চলে যাবে খড়গপুর, পুরী, উড়িষ্যা। আর ঘাটশিলাও এইদিকে যাওয়া যাবে। সো চলো। বলতে গেলে বাড়ি থেকে ফার্স্ট হল্ট এখন দাঁড়িয়েছি। প্রথমে পেট্রোল ভরালাম, তারপরে এখন হাওয়া দিচ্ছি। আমি এখান থেকে খড়গপুর বলতে গেলে আর 44 কিলোমিটার, 44।
15টা বাম্পার ক্রস করলাম হাইওয়েতে, একবার তো দেখতেই পাইনি বাম্পার, মানে উড়ে গেলাম পুরো বাইকে। এখানে পাওয়া যায় ঠান্ডায় চড়াই খাওয়া দাওয়া করতে হবে, মা দুর্গা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওকে, আর এখান থেকে 35 কিলোমিটার। বালাসরের 35 কিলোমিটার আগে হোল্ড করেছি, এবার করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে করছি অমলেট আর ব্রেড। বেশি আমি হেভি ফুড খাই না। ব্রেকফাস্টের কন্ডিশন খুব খারাপ আর প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা, হাত পাতগুলো স্টিফ হয়ে যাচ্ছে। এই জায়গাটা আপাতত দাঁড়িয়েছি, হোটেলটার নাম বুঝতে পারছি না, জলেশ্বর সামথিং জায়গা একটা। চলো তারপরে বাদ বাকি আপডেট দিতে যাচ্ছি। আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, আই এম শাইফিক নাম। আপাতত চলে এসছে এটা ব্রেড আর অমলেট। আপাতত ব্রেকফাস্ট হয়ে গেছে, যেরকম মনে হচ্ছিল যে খাবারটা বাজে হবে, সিরিয়াসলি মানে খাবারটা খেয়ে দেখলাম দারুণ খাবার। এখন বলতে গেলে চাটা খাচ্ছি না, আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখান থেকে জায়গাচ্ছে আর 53 কিলোমিটার। চলো আর 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবো আশা করছি। তো ব্রেকফাস্ট করে বেরোলাম এইসবে, এখান থেকে আর 53 কিলোমিটার, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ঢুকে যাবো। গেছি হলদি পদা থেকে লেফট, তো মজা গেলে আর এসে গেছি। তাড়াহুড়ো করে লাভ তো নেই, একটু আসার সময় জাস্ট টানলাম হালকা, একটা ফটো ফটো তুলিয়ে। বলতে গেলে এসে গেছি, হলদি পদা থেকে ঢুকে গেছি, এখনও 35 মিনিট দেখাচ্ছে, তো আস্তে আস্তে যাচ্ছি। একটু কিছু ফটোগ্রাফি করলাম, তারপর এবার বেরোবো। চলো। সো আমার বলতে গেলে দুটো কাটা আছে, তো এসেই গেছি সামনে। ফিউলটা ভরেই রাখি, চাপ নিয়ে লাভ নেই লাইফে, এত এমনি লাইফে এত চাপ। এখানে কত টাকা করে? এখানে 103 টাকা করে লিটার পেট্রোলের। চলো, নাইস। গেছি গ্যালাক্সি নেচার ক্যাম্প দুবলগড়ি। চলো বাইকটা পার্কিং করবো বুঝতে পারছি। বাহ, এগুলো মনে হয় মাড হাউস নতুন হয়েছে, বাট বাইক পার্কিং করবো। ফাইনালি ঢুকে গেছি গ্যালাক্সি ক্যাম্পে। সো এখন বাজে 11টা। চলো দেখিয়ে দিই তোমাদের কটা বাজে এখন। দেখো 11টা বাজে। আপাতত রুমের জন্য প্রসেস হচ্ছে, আর এবার রুম টুম নেবো। চলো দেখাচ্ছি বাদ করে। থ্যাংক ইউ। ওয়েলকাম ড্রিঙ্কসে এটা দিল ডাবের জল, আর আমি ভেবেছিলাম ডাব খাবো রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু কখন ভাবছিলাম আসবো, ঠিক আছে, তো থ্যাংকস টু দেম। বাইকার গাইড সায়েন্টিক, SAYNTIK, SAYNTIK, बाइकर गाइड साइंटिक।
এই যে এইটা হ্যাঁ 1.47k সাবস্ক্রাইবার। হ্যাঁ চেষ্টা বিগিনিং। ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এই তো স্টার্টিং। হ্যাঁ একটু গ্রো হয়ে গেলে তারপর আর একদম, গ্রো একদম। হতে আর টাইম লাগবে। একদম একদম ফার্স্ট 1k একটু কষ্ট। চেষ্টা করছি। না হয়ে যায়, চেষ্টা করলে সব হবে। রুমটা এক নম্বরটা দাদাকে লিখে যাও। নিতেই হবে, এটা নেই, ঠিক আছে। এখানে পুরো ট্যুরটা আমি দিচ্ছি পরে, আপাতত এখন রুমে যাই। অনেকক্ষণ ধরে সুসু পেয়েছে, সুসু ঘোরা হয়নি। তো আমি এরকম নিয়েছি একটা কটেজ, টেন্টে নিয়ে নিই ঠান্ডার জন্য। বাহ, এগুলো কি সব অরিজিনাল वुडन? ओरिजिनल वुडन है क्या? हाँ। वाह, दारुण, थैंक यू। थोड़ा एक अच्छा वो बाद में दे दूँ, ठीक है। चलो फिलहाल पहुँचे গেছি, এবার রুমটাকে লক করি। সোলো লাইফ ইজ সো বেস্ট না, এনজয়িং। মাঝে মাঝে সোলো বেরোনো উচিত, ঠিক আছে? সবসময় গ্রুপকে নিয়ে বেরোনো উচিত নয়। নিজে রাইড করো, ফিল করো রাইডটাকে, সেটা শর্ট হোক বা লং হোক। বেশি লং গেলে আমি বলবো প্রেফার করব গ্রুপের সাথে যাওয়াও ভালো, বাট যদি শখ থাকে একা চলে যাবে, আপাতত টায়ার্ড আমি এক ফোটাও নই, শুধু চুলের কন্ডিশন খারাপ আছে আর একটু ট্যান পড়েছে, ব্যাস। চলো এবার একটু ফ্রেশ হই। Few moments later. ওকে, সো ফ্রেশ হয়ে গেছি, চান টান হয়ে গেল, রেডি হয়ে গেছি। লাগেজগুলোকে এখন এরকমভাবে সেটেল করেছি। কিছু জামা প্যান্ট ছিল আমার নিচে ঢুকে গেছিলো, আবার পুরো বার করতে হয়েছে, জ্যাকেট ফ্যাকেট সব। তো এখন বলতে গেলে মেরি বিস্কিট খাচ্ছি, এনেছিলাম বাড়ি থেকে। 12টা বাজে, এবার যাবো একবার বিচে। তার মধ্যে একবার রিসোর্টটা সকালে ঘোরাবো। এটা রিসোর্ট নয়, এটা বলতে গেলে ক্যাম্প একটা। ফোন টোন চার্জ দিয়েছি। এই বিস্কিটটা সবাই ক্যারি করো রাইডে গেলে, দারুণ লাগে খেতে। স্পিকার নিয়ে নিয়েছি। বাথরুমটা দেখাই, একটা বাথরুম, সিটের মাল আছে আর পুরো পাতা ঘরে। ঘুরে দেখাই চলো। এখানে এখনো হচ্ছে, ঠিক আছে? এখনো আরও 1-2 মাস বাদে আসলে তোমরা আরও ভালো কিছু পাবে দেখতে। এখানে সেরকম দুটো চেয়ার আছে আমার কটেজের বাইরে, আর পরপর এরকম কটেজ আছে, ওইগুলো মানে সিমেন্টের হচ্ছে তৈরি। আর ওই সেইখানে আমার বাইক পার্ক করা আছে, দেখতে পাচ্ছ? চলো, এটা হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প। সো এটা হচ্ছে ব্যাক সাইডের রাস্তাটা, যেটা দিয়ে টুয়ার্ডস সি বিচে যাওয়া যায়। তো এরকম জঙ্গল আছে, ঠিক আছে? চারিপাশটা জঙ্গল, দারুণ লাগছে। চলো, বড্ড রোদ্দুর বলে একটু নিজেকে কভার করে রেখেছি। সুন্দর মুখটা পুড়িয়ে লাভ কি আছে, তাই না? চলো। ফাইনালি প্রচণ্ড রোদ্দুর। কিছুক্ষণ আগে ঠান্ডা লাগছিল, বাট এখন গরমে পুড়ে যাচ্ছি। বাট ওয়েদারটা প্লেজেন্ট আছে, চাপ নেই। দিস ইজ কল্ড ভার্জিন বিচ, ওকে? ভার্জিন, বিকজ এখানে কেউ সেরকম আসেন, তাই জন্য এটাকে ভার্জিন বিচ, অন্য কিছু ভেবো না। আমার ক্যাম্পে বিকজ বিশাল খিদে পেয়ে গেছে,
তো এই চলে এসেছি আমার ক্যাম্পের কাছে, পুরোটা জঙ্গল দেন ক্যাম্প। এত বিশাল ক্রাউড আজকে দেখছি, আমার বিশাল লজ্জা লাগে এত লোক দেখলে। সো আমার লাঞ্চ চলে এসছে, আমি প্রন অর্ডার করেছিলাম। এখানে পমফ্রেটেরও অপশান আছে, আর তুমি আলাদা এক্সট্রা কোনো মাছ কিনতে পারো। তো এটা বলতে গেলে মিল, আর এখানে খাচ্ছি বসে আমি। 3 hours later. গানটা যদি না চলতো অ্যাম্বিয়েন্সটা আরো ভালো লাগতো। এটা আমার কটেজ বেসিক্যালি, এখানে বসে খাওয়া যেতেই পারে। চলো। আমি না দুপুরে লাঞ্চের পরে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মানে এত জোর ঘুমিয়ে পড়েছিলাম, এসে এই অবস্থায় ঘুমিয়ে পড়েছি। তো আবার ফ্রেশ হলাম, এখন 6টা বাজে। তো এটা ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে, চাটা পাঠাচ্ছে। স্ন্যাক্সে দিয়েছে একটা সিঙ্গাড়া আর কিছু ঝুড়ি ভাজা আছে। চলো, ফাইনালি এতক্ষণ বাদে চা দিয়েছে। কখন থেকে চা চা করছি, মানে মাথাটা একটু ধরে গেছে, হট করে ঠান্ডাটা লেগে গেছে। আর ভোরবেলার দিকে রাইড করছিলাম তো, বিশাল ঠান্ডা ছিল ভোরবেলা আজকে। আমার 4টে বেরোনোর কথা ছিল, 4টেতে বেরোয়নি, 3:30 উঠে পড়েছি ঘুম থেকে, কিন্তু 4টে বেরোনোর কথা ছিল, 4টে বেরোতে পারিনি একটাই কারণে, বিশাল ঠান্ডা আর ফগেতে পুরো ভর্তি ছিল। তো আমি রিস্ক নিতে চাইনি, অলরেডি গ্লাভসের জন্য আমার বিশাল ফেটেছে আজকে। চলো এখন চা ফা খাই, তারপরে এবার বারবিকিউটা হচ্ছে। বারবিকিউ সাথে স্যালাড, আর এটা আমি একটা মাছের আইটেম কি বললো, হিলসা নাকি সামথিং একটা, জানি না। তো চলো খেয়ে ট্রাই করে দেখি। মারাত্মক লেভেলের লাগছে সেরা। কে বললো সোলো ট্রিপে বেরিয়েছি? দেখো আর একজন আছে, আমরা 3জন বসে এখানে গল্প করছি। পকোড়া চলে এসছে, 6 পিস দেয়, 100 টাকা। 8টা বাজে, খেতে পাচ্ছি, কিছু তো খেতে হবে। ওকে, সো এখন বাজে 8:37 অ্যাজ ইউ ক্যান সি। সো বসে আছি একা, ঠান্ডা বিশাল আছে। অনেকজন বলছিল উড়িষ্যায় নাকি ঠান্ডা নেই, কিন্তু বিশ্বাস করো কলকাতার মতন এখানেও ঠান্ডা আছে। আমার তো ঠান্ডা লাগছে। আর আপাতত আমাকে বলছিল যে ডিনারের কথা এখন, তো ডিনার এখন করব না, 10টায় করব। আর আপাতত এখনও খিদে পাচ্ছে, ঠিক আছে। আর কেসটা কী হয়েছে, 3-4 পিস বারবিকিউ ছিল এখানে রাখা টেবিলে, আর একটা ফিশের ওই আইটেমটাও রাখা ছিল। এবার আমি জাস্ট ওইখানটায় রিলস করতে গেছি, রিলস করার পরেই দেখছি ওই কেসটা হয়ে গেছে। কুকুরটা এসে মানে টেবিলে পাফা দিয়ে সব নিচে নামিয়ে দিয়েছে। এই দেখো এখনও এখানে পড়ে আছে, দেখো। আর কি করা যাবে, খেয়েছে, ভালো হয়েছে, এই আর কি। আপাতত এখন চিল করছি। কিছু ট্যুরিস্ট এসছে, তোরা ওইদিকে ফ্যামিলি ক্যাম্পে আছে, আর এইদিকে বেসিক্যালি কেউ নেই, আমি একাই আছি। আর ওই কটেজগুলোতে লোক আছে, আর মানে আমার যে ফার্স্ট কটেজটা আছে 1 নম্বর, ওখানে আমি আছি, আর তার পাশে কিছুজন আছে। আর আমি একটা এরকম জায়গায় বসে খাচ্ছিলাম, একটু স্পিকারে গান শুনছিলাম, স্পিকার ক্যারি করেছি। আর ওইখানেও একটা ওরকম বসার জায়গা আছে। আর সেই ওইদিকে হচ্ছে বারবিকিউ সেন্টার, মানে ওই যে দেখতে পাচ্ছ গোল করে, তো ওইখানে বারবিকিউ হচ্ছিল এতক্ষণ, এই বারবিকিউ থামলো। চলো, আপাতত ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো, এগুলো ফ্রিতে, কিন্তু ভালো লাগলেও করো, খারাপ লাগলেও করো, অ্যাটলিস্ট কমেন্ট করো। যারা যারা দেখছো, মানে আমার ক্লোজ যারা যারা আছো, আর যারা যারা নতুন চ্যানেলে এসছো, তাদেরকেও বলছি ভালো করে ব্লগিং, মানে ভালো করে দেখো ভিডিওগুলো, আশা করছি ভালো লাগবে। চলো, আর ভালো লাগলে ইনস্টাগ্রামে ফলো করো, ওইখানে আপডেটস দিতে থাকি, আর ইউটিউবে তো সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, সো ফাইনালি চলে এসছে ডিনার। ডিনারটা আমাকে রুমেতেই দিয়ে দিয়েছে, কারণ বাইরে বিশাল ঠান্ডা, আর এতক্ষণ বাইরে ছিলাম, আমার অলরেডি গলা ধরে গেছে।
তো চিকেন আর রুটি, ওইখানে ভাতেরও অপশান আছে, ভাত আমি নিইনি, ভাত আমি রাত্রে একদমই খাই না। সো চিকেন রুটি আর এটা একটা কি দিয়েছে আলু ভাজা দিয়ে। তো এখন জাস্ট খাবো দাবো। এই ঘরটা পুরো মেস হয়ে আছে আজকের, আমি পুরো এই লাগেজগুলোকে প্যাক করে একবারে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে ঘুম থেকে উঠে চান করে ডিরেক্ট পুরীর দিকে বেরোবো। অনেকগুলো হোটেল আছে, তো আমি পরপর যেতে যেতে দেখবো যদি পেয়ে যাই দুদিনের জন্য। এখন তো পুরো বলতে গেলে সিজন, মানে পুরীতে প্যাকটা ভিড়। কাল সকালে বেরিয়ে দেখা যাবে কি হবে। চলো আপাতত ব্লগটা এখানে এখন, সরি কলেজ হয়ে গেছে, আপাতত ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অ্যান্ড ফলো মি অন ইনস্টাগ্রাম। আই এম শাক্তিক নামে আছি। চলো টাটা।